আজি বিজনু ঘরে নিষেধ রাতে আসবে জ্যোতি শূন্য হাতে আমি তাইতে কি ভয় মানি জানি জানি বন্ধু জানি তোমার আছে তো হাত খানি আজি বিজনু ঘরে চাওয়া পাওয়ার পথে পথে দিন কেটেছে কোনো মতে এখন সময় হলো মেঘ দিয়ে আপনাকে দিয়ানি জানি জানি বন্ধু জানি তোমার আছে তো হাতখানি আজি বিজনু ঘরে সকলকে আমার ছোট্ট দুকলি গান দিয়ে দুপুরবেলা আজি বিজনু ঘরে নিশীথ রাতে থাকবে যদি তোমাদের দুহাতটা আমার চাই প্রত্যেকটা মানুষের পাশে দূরে থাকুক কিন্তু আমরা জানবো সে আছে দূর থেকে সে আমাদের সে আমার একজন ওয়েল বিশার সে আমার জন্য প্রে করছে আমার জন্য কিছু ভাবছে হ্যাঁ এবং আমার জন্য সে সব আমাকে সে সম্পূর্ণ ইম্পর্টেন্স দিচ্ছে তাই সেটা নিয়েই আমার এই গানটা হাত খানি ও বাড়ি আনো দাও গো আমার হাতে ধরবো তারে ভরবো তারে রাখবো তারি সাথে একলা পথের চলায় আমার করব রাম নিও মাঝে মাঝে প্রাণে আমার পরশ খানি দিও শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয় মাঝে মাঝে প্রাণে আমার পরশ খানি দিও শুধু তোমার বাণী নয় গো এখানেও ঠাকুর বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর যে নাইবা থাকলে আমার পাশে নাইবা থাকলে কিন্তু আমার মনে আমার হৃদয়ে আমার মণিকোঠায় তোমার ওই হাতখানি সবসময় আমার মাথার উপর আশীর্বাদের মতো থাকবে এবং আমি তোমার ওই হাতকে ধরেই আগাম দিনে জীবনের পথ চলতে পারবো হাতখানি ওই বাড়ি আনো দাও গো আমার এতে পুরোটাই কাল্পনিক যে আমি মনে করছি যে আমার চিরসখা ভগবান দেবতা যেটাই বলি তিনি আছেন দূর থেকে তিনি আমাকে আশীর্বাদ করছেন আমার হাত ধরে রেখেছেন হ্যাঁ আমার হাত ধরে তিনি আমাকে শক্তি বাড়িয়ে দিচ্ছেন আমাকে দাঁড়াবার শক্তি দিচ্ছেন আমাকে চলবার শক্তি দিচ্ছেন সেই এইটুকু তোমাদের আমি বললাম আরেকটি কলি তোমাদের শোনাচ্ছি তুমি একটু কেবল বসতে দিও কাছে তুমি খনিক তরে আজি হাতে আমার যা কিছু কাজ আছে আমি সাঙ্গ করব পরে তুমি একটু কেবল বসতে দিও কাছে না চাহিলে তোমার মুখ পানে
हृदय आमार विराम नाही जाने काजेर माझे घुरे बेराय जत फिरी कुलहारा सागरे तुमि একটু কেবল বসতে দিও কাছে। সারাদিনের ক্লান্ত পরিশ্রমের পরে ঠাকুর ঘরে ঠাকুরের সামনে যদি একটু বসার জায়গা পাই, ঠাকুরকে প্রার্থনা করার সুযোগ পাই, কিংবা আমার যে প্রিয়জন তার পাশে, আমার সন্তান তার পাশে যদি একটু জায়গা করে একটু শ্রান্ত ক্লান্ত হয়ে যদি তুমি একটু কেবল বসতে দিও কাছে, আজই হাতে আমার যা কিছু কাজ আছে আমি সাঙ্গ করব, পরে আমি পরে কাজটা করব, শুধু একটু কেবল বসতে দিও কাছে, সেটাই এই গানের মাধ্যমে আমি তোমাদেরকে উপস্থাপনা করলাম, গাইলাম তোমাদের। তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ সুরেরই বাঁধনে, তুমি জানো নাই আমি তোমারে পেয়েছি অজানা সাধনে, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরেরই বাঁধনে, সে সাধনায় মিশিয়া যায় কবির ছন্দ, সে সাধু নাই মিলিয়া যায় বকুল গন্ধ, তুমি জানো নাই রেখেছি তোমার নাম রঙিন ছায়ায় আচ্ছাদনে, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরেরই বাঁধনে। শেষ করলাম।